হ্যালো ভিউয়ার্স, হ্যালো ডক্টর 360 এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সামনে আরও একটি স্বাস্থ্য টিপস নিয়ে হাজির হয়েছি। আর স্বাস্থ্য টিপসটি হলো সকল ধরনের কাশি নিরাময় হবে মাত্র 5 মিনিটে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো স্বাস্থ্য টিপস ভিডিওর আপলোড হলে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই থানকুনি ভিডিওর স্ক্রিনে যে গাছটি আছে এই গাছটির সম্পর্কে কিছু জেনে নিই। তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো থানকুনি গাছ। এই থানকুনি গাছ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, শুধু বাংলাদেশ না সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে হয়ে থাকে। এটি একটি উঁচু জায়গায় হয়ে থাকে, যেখানে সেখানে আপনারা এটি পেতে পারেন। তো ভিউয়ার্স, এই থানকুনি গাছের অনেক কার্যক্ষমতা আছে। আয়ুর্বেদিক শাস্ত্রে অনেক গুণাগুণ আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আমরা সবগুলো নেব না, আমরা যেটি নেব সেটি হলো যে সকল ধরনের কাশি কিভাবে নিরাময় করা যায় এই থানকুনি গাছের সাহায্যে। থানকুনি গাছের সাহায্যে আপনার খুসখুসে কাশি, ঘুষঘুষে কাশি, বুকে সর্দি জমাট বেঁধে গেছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, সেই সকল ভাই ও বোনদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। কিভাবে আপনি আপনার কাশি, সকল ধরনের কাশি সারাবেন সেই বিষয়ের আলোচনা করছি। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা এই থানকুনি গাছের কিছু পাতা সংগ্রহ করবেন। তারপর এটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর একটি পাটায় বেটে এর থেকে রস সংগ্রহ করবেন। তো কোন অনুপাতে খেলে আপনার এই কাশি সেরে যাবে? তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, পাতা সংগ্রহ করে বেটে এর থেকে রস 2 থেকে 3 চা চামচ রস এবং সমপরিমাণ মধু অথবা চিনি, আমি আবারও বলছি 2 থেকে 3 চা চামচ থানকুনি পাতার রস এবং সমপরিমাণ মধু বা চিনি একসঙ্গে মিশিয়ে খেলে 5 মিনিটের মধ্যেই আপনার সকল ধরনের কাশি নিরাময় হয়ে যাবে। আর হ্যাঁ, আর এটি যদি আপনি নিয়মিত 1 সপ্তাহ খেতে পারেন, আমি আবারও বলছি 2 থেকে 3 চা চামচ থানকুনি পাতার রস এবং 1 চা চামচ চিনি বা সমপরিমাণ চিনি বা মধু একসঙ্গে মিশিয়ে আপনি যদি খেতে পারেন, তাহলে 5 মিনিটের মধ্যে আপনার কাশি উধাও হয়ে যাবে। আর এভাবে যদি আপনি 1 সপ্তাহ খেতে পারেন, অবশ্যই আপনার কাশি চিরতরে নিরাময় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলের সাথেই থাকুন। আরও নিত্য নতুন স্বাস্থ্য টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।